বৃহস্পতিবার আসরের পরে এই দোয়াটি 100 বার পাঠ করেন, মাগরিবের আগে ফলাফল পাবেন ইনশাআল্লাহুল আজিজ। এত রিজিক আল্লাহ দান করবে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ আপনার ভাগ্যের দরজা খুলে দিবে, রিজিকের দরজা খুলে দিবে। আসমান থেকে বৃষ্টি যেভাবে বর্ষণ হয় আপনার উপর রিজিক সেভাবে বর্ষণ হবে। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করব। বান্দা যদি আল্লাহর কাছে মন দিয়ে চায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অবশ্যই দান করেন। বৃহস্পতিবার আসর নামাজের পরে আপনি কেবলামুখী হয়ে যাবেন। এরপর আল ওয়াজিদু ওয়াল ওয়াজিদু 100 বার পড়বেন, 100 বার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণে রিজিক দান করবেন, আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।